আমরা এখন সেন্ট্রাল লেথ মেশিনে ফেসিং অপারেশন স্টার্ট করে আপনাদের দেখাচ্ছি। ফেসিং অপারেশন কীভাবে সেন্ট্রাল লেথ মেশিনে আমাদের পারফর্ম করতে হয়। তো আমাদের ওয়ার্কপিসটাকে আমরা সেন্টার করে বেঁধে রেখেছি চাকের মধ্যে। এবারে হচ্ছে এখানে আমাদের যে ক্রস লাইনটা আছে তাকে ধীরে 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 আমরা সামনের দিকে নিয়ে যাব। তাহলে এই যে সারফেসটা আছে, যে উঁচু নিচু আছে, সেটা স্মুথলি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত একই সারফেস একই উচ্চতায় হয়ে যাবে। যে উঁচু নিচু ভাবটা আছে সেইটাকে আমরা মসৃণ করতে পারবো। তো পারফর্ম করে দেখাচ্ছি। আমরা ক্লাচের লিভারে আমরা হাত রেখেছি, স্টার্ট দিচ্ছি। আমরা দেখতে দেখুন ফেসিং অপারেশন করছি।